โอ้บันทุจันยาโกรลากีโอ้บันทุชุนยาโกรลากีอันนัชโชโกรลูปารารลูกเข็งลูกปีรีโอ้บันทุนัชโชโกรลูปารารลูกเข็งลูกปีรีโอ้บันทุจันยาโกรลากีโอ้บันทุชุนยาโกรลากีอันนัชโชโกรลูปารารลูกเข็งลูกปีรีโอ้บันทุนัชโชโกรลูปารารลูกเข็งลูกปีรีโอ้บันทุนัชโชโกรลูปารารลูกเข็งลูกปีรีมาโก้กบาลกูเนี่ยจะบ้าตาร์ไปจีตาตาเดินามเด็ดเตอาเชลามลมบ่าตาระอาเชยดามคาลาร์คินดูคาเจอร์คิดซุนีมาโก้เชยบอร์เบลาอูเตเชยจะเบรีจีแยกคนปวดนั่นตัวตาร์มุกเด็กอาไปเอ้ยที่อาตัวเบลาเฮียแกเล่าอเมริกาเมียมนุษย์ตาล์คีรันน่ากอร์บ้ามาเชจินตาคุตตาหัวใจโอ้ยจนช็อกกันเบลาอูเต้ข้าเลยกิจิเกะทั้งนี้จัลเบียกูตาเดชิงนี่ดูรันนี่ไอจิอารามุดเดปูกเรปาร์เดียตาลาวหัวใจโอ้ยลาวตาเดียร์เดชิงนี่กูตาเดฆอนตาคอร์เอ้มุกปลาร์บุกเกะกอร์มกอร์บ้ามิดฮัลดีดีโก้เอ็มุนมุกปลาร์หัตถ์ตุลเดชิชาราจิมุนตามาจัลีเอ็คเลโอสังเชเจคีอาเชลูกเกดบาริตย์1กิโลชาลดาร์กูเรนีคนเราคุ้มบาดตาคุริชบุรีเด็กีปารีเอ็กตาลาวเฮียชีลาวตาเอเนี่ยมัวเป็นดินมุกเกดฮัลโบดีดีเอ้ยฮัลโหลมาชั่วตัวจ้าเอ้ยตาที่บ้านที่หาตัวคนปูเรปาร์ดีก็ได้ยัดชีแกนู้อันนี้ตัวลาวกัดตัวยัดชีกี่ชั่วบุญอ่ะฉันมีอาการลาวกัดไปบ้านเดินยัดชีตัวชุดลาวกัดตัวยัดชีกี่เฮียชีพี่อาการลาวให้หาดเดือดจ้าหาดเดือดคือก่อนบีชุดมุกเกดปากเดือบุรีไอ้ลาวจ้าคิดถึงบ้าไปแบบที่นี่ใช่หรือเอ้ยเอ็กดมบ้าตุลก็ถูกดีนะป้าจะมุตุลก็ผ่ากันชีอามาตุลก็ผ่ากันชีบ้าไปเรื่อยไปที่กังราปาร์ตี้ชีบุลีลาวชาร์กี้อะไรมอจีเด็กก็เจ้าครับคาบูมาราขวดตาจะสุดชั่วนู่นี่ก็ไม่ได้เลยก้ามาพิธีจุเลจ้าเอ้ยถ้าวัดดูตุกังราไปนี่จีแก่ก้าร์บ้าตาตาจะเอารูมอตาจะเดี๋ยวมอจ้าคีบุลีตุลก็ตุลก็ถ้าเอ้ยตัวจีบ้าไปสักคนเดียวไปตัวจีก็ไปเลยจีก็ไปเอ้ยগুলগুল করে কেনদে ও ভালো খাকি সামনে এত চুল আছে তুই দেয়া পাইনি কানে গোড়াতে সেই কোনা তুই ছিড়া নিলি তোর ব্যবস্থা আমি করব আমাদের মত করে আসুক এলে বলব তো ধরে আর আতার মার আচ্ছা রে আচ্ছা আর আমাদের সেই গাঁজা করে আসুক গাঁজা করে এলে বলবো তোর পারে মুন ধরে গেড়ে দিতে রামের ভাই লখ লখ নেরা লেখা অন্য জোনার নাম আকে দুভাই মিলে মিশে কার কত চুল দেখো এসে রামের ভাই লখন লখন গোটা মূর্খ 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 একই মূর্খ কারোর পেটে যদি কিল মারো মুখ থেকে কয়া বেরোবে আমরা দুই ভাই মিলেমিশে থাকবো দুটো বউ পুকুর পাড়ে চুল ছেঁড়া দেরি করতে দাদা তুই কি মাঝে মাঝে বৌদ্রে একটু লাগাতে পারিস না এই কোচে লাগাও মানে লাগাও মানে পেটল লাগাতে পারিস না এই কোচে তুই বউ মাল লাগা আমি তোর বৌদি লাগাবো একশো বার লাগাবো তুই জানিস না আমার কত সাহস বউ আমার উপরে কথা বলে মুখের উপরে পা তুলে দে দুমড়ে দেবো গন্ডগোল করতি কেন
আমি গরিব বলে পাড়া সব মানুষ গরিব কোনো সোয়ার বাচ্চা আমাকে দেখে না তা পাড়ার লোক তোমার হেল্প করতে যাবে কেন ওই জন্য বলি কি রান্না হবে সেই জন্য আমি লৌকাতে এইছি এই কোজে বৌমা এটা কি দিল যেটা প্রত্যেক দিন দেয় সেটা দিল এটা বলা বলির কি আছে এটা খাচ্ছি প্রত্যেক দিন সেটা খাচ্ছি হ্যাঁ তা লাউ কাটতে আসবি তাতে লেট হবে কেন তা লেট হবে না আমি লাউ কাটতেছি ওই মুখ পুরি কি আমার লাউয়ে হাত দিতে দিল বৌদি লাউটা কি তোমার বুকের উপর আছে এই একদম বড় বড় কথা বলবি নি লাউ আর বুকের উপর থাকবে লাউ বুকের উপর আছে তাহলে আমি আমি ছোটবেলা থেকে সার বীজ দিয়ে গাছ বড় করেছি একটা লাউ গাছ একটা লাউ হয়েছে ছোট বউ নেমে বলে তুমি তাহলে এত গন্ডগোল করতে কেন এই কোচা আমি কি বলি শোন গন্ডগোল করার দরকার নেই গাছে একটা লাউ ধরেছে তোরা হাব নিবি আমরা হাব নেব দেখেছ আমাদের মাথার আর বিচারটা শুধু দেখেছ ওর মাথাটা চিবি আমি আখের খাব তোর তো ঘাড় ধরে গুঁজে দিয়েছে কালকে রাত্রেবেলা তোর বৌমা লাথি মেরে আমার খাটে থেকে ফেলে দিয়েছে দেড় ঘন্টা দম ফেলতে পারেনি চুপ করে আজ তবু কি আমি কারোর কাছে বলিছি এই দেখ ওই হ্যাব লাউ আমার পোষাবে না এ কোচে এ তোর বৌদির হাফ পোষাবে না তোর বৌদির গোটা দিতে হবে গোটা গোটা দিবি কি আধখানা দিবি কি ভাঙা দিবি কি চেলা দিবি তুই বুঝবি একটা কথা বলি শোন লাউ যখন আমি নব বলেছি নিচ্ছি তুই ডাঁটানে ঘরে যা এই খালি বলি আমার ভাই কোচি কোচি ওর কথা কিছু মনে করেনি ওর আগ বড় সাহস খেয়ে দিয়েছে তো সামনে হুগরা হুগরা কথা বলতেছে মুখে করে একটা কি মন না এই যে মাগির বেলায় তো খুব দৌড়ে দৌড়ে মারা যায় কেন বড় দিদির দেহ হাত দেওয়া যায় না বড় বড় ধরো আমার ধরে নি আইম করে তুই আমার ধরে আছিস শালা বউ শাসন করতে পারেনি বৌদির পিঠে শাসন করবো এই বানো বড় বৌদি মানে মার মতো ওই যান ধরে খালি পা খাচ্ছি তুমি আমার আগে মেরেছো বলে আমি তোমার মেরেছি এই যে ওদের সঙ্গে অত কথা কি আছে গো তোমার গায়ে হাত দিচ্ছে আমার গায়ে হাত দিচ্ছে যা হবে থানায় হবে থানায় চলো এই তুই কার থানার ভয় দেখা আছিস রে এ মামলা করা বংশ করে দুজনের ব্যবস্থা করে দেবো এই চলো আমরা শালুপুর কোর্টে যাবো এই ছেঁচড়ি নয় ধান দেওয়ার পাক দেব ঠিক আছে লাউ এখানে বসানো থাকলো কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী লাউ ধার নিতে বলবে লাউ তারা নেবে টিটি নাম কিন্তু আমার হালদার হালদার যদি একবার গাড়িতে ওঠে বিনা টিকিটের প্যাসেঞ্জার চলন্ত ট্রেন থেকে লাভ কাটে আমি বলে কেন বাবা তোরা লাভ কাটিছি তোরা গাড়িতে উঠে পান বিড়ি সিগারেট তেরেঙ্গা খাচ্ছি অথচ পাঁচ টাকা দশ টাকার টিকিট কাটতে পারি না আজকের বিনা টিকিটের প্যাসেঞ্জার যাকে ধরবো একদম লকআপে ঢুকিয়ে দেবো আর আপনাদেরও বলছি আপনারা টিকিট কাটবে তবে গাড়িতে উঠবে না তো বিনা টিকিটে কাউকে যদি ধরি তো ইন্দা ভোগামা হাজার টাকার দাদার অবস্থা দেখ ওই তো স্বপ্ন মেন রোডের উপরে থেকে হাঁটিয়ে দা এই ফুটের উপরে ওনারা গাড়িতে ভাই মরে যাবে এই যে মুন্ডু ধরে গিরে তো বোঝানো ও মরুক আর বাঁচুক তোমার তো চুলকোতে কে বলেছি এই তোর কথা শুনে দুই ভাই এমন মামলা করেছি দশ বছর মামলা চলে জায়গা জমি সব বিক্রি হয়ে গেছে বিড়ি কেনার বন্ধ পয়সা নেই লাস্টে কোচ সিদ্ধান্ত করে কি বললো দশ বছর পর বলতেছে বলে তোমরা ভাই ভাই মিলেমিশে থাকবে বউ বউ মিলেমিশে থাকবে আমার মার পেটে ভাই আমি ওর দেখবি তোর দেখবো তুই বাড়ি চ তোর ব্যবস্থা করে দেবো ঠিক আছে তুমিও বাড়ি চলো মারের কথা মনে আছে তো এ বড় বউ এই অবস্থাটা কি গান্ধীজি স্টেশন আর আমাদের কোচে পা দিয়ে ঘুরতে এ কোচে এই দিকে এই দিকে চল তুই ডান দিকে যা বাঁ দিকে যা
আগ নাগে শোনা গেছে তো আর কি এ তুই কোন কথা বলবি নি তোদের জন্য এত গন্ডগোল সে আমার মারপিটের ভাই তার বিপদ হবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব শোনো সারা জীবন ওই ভাই ভাই কর তুই যে স্টেশনে ডাকতিছি টিকিট ফিকিট কেটেছি তা ইয়ে করছে তুই কেটেছি কি করে টিকিট কাটবো দশ বছর মামলা চাইলে টাকা পয়সা সব শেষ হয়ে গেছে জায়গা জমি বিক্রি হয়ে গেছে বিড়ি কেনার কোনো পয়সা নেই তুই টিকিট কেটেছিস আমি কোথায় থেকে কাটবো তোর বৌদি ঘরেতে মুড়ি ভেজে নিয়েছিল সেই মুড়ি এক গাল করে খেয়েছি খেয়ার ওই বিয়ারির দোকানে জল খেতে গেছি আমার মা মাসি ধরে উদ্ধার করে দিল এক কাজ কর বউগুলো সামনে দিয়ে আর আমরা পেছনে থাকি আর ছোট বউর সাহস কুবর আগে দি ছোট বউ তুই আগে থাকবি তোর পেছনে আমরা থাকবো ঠিক আছে আমি আগিয়ে যাচ্ছি আমার পিছনে এসো এই বড় বউ ছোট বউয়ের পিছনে চল কিন্তু আমি তোর পেছনে থাকবো বেকার হলে পেছনে থেকে ছুট মারবো ঠিক আছে ঠিক আছে এই টিকিট টিকিট এই টিকিট দাঁড়া তোমার বউ হারিয়ে গেছে আমার বউ হারিয়ে যাবে কেন টিকিটটা দে স্যার বাবু জোরে বলো তো তোর বাবু আমার কাছে ম্যাচিস নি তোমাদের দুজনকে ছেড়ে দিলাম আর এদের দুজনকে এক সপ্তাহের মধ্যে যদি ফাইন দিয়ে ছাড়িয়ে আনতে পারো সোজা চালান করে দেবো জঙ্গলে মহল আমরা দুই ভাই এমন মামলা করেছি জায়গা জমি সব বিক্রি হয়ে গেছে বিড়ি কেনার পয়সা নেই টিকিট কোথা থেকে কাটবো স্যার আমাদের ভুল হয়ে গেছে আমাদের ক্ষমা কর দাও তা কিনে মামলা করলি রে সামান্য দশ টাকার লাভ নেই শালা মূর্খের দল কথা কর দশ টাকা লাউ এখন গরম পড়লে লাউ সব ফাউতে পাওয়া যাবে আর লাউ না নাই মাওলা করেছে ভুল হয়ে গেছে স্যার ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে তোদের ক্ষমা করে দিতে পারি তোরা কান মোলা দে কান মোলা দিলে ছেড়ে দেবে তা তুমি আগে বলবে তো বাজে ধর আমরা ভেবেছি কান মোলা দিলে ছেড়ে দেবে কান মোলা দে কান মোলা দে আমরা কান মোলা খাবো ও স্যার ভুল হয়ে গেছে স্যার আমরা কান মোলা খাচ্ছি স্যার কান মোলা খা কেমন দিলাম আপনারা যদি না টিকিট কেটে গাড়িতে ওঠেন তাহলে এইভাবে সাজা দেয়া হবে ভুলা জীবন হবে না বিনা টিকিট আর স্টেশনে আসবো নি গো তোর জন্য আমার শিয়ালদা স্টেশনে মান সম্মান চলে গেছে তুই জানিস বরপানি মন্দিরে তেনে কত সাধু আসে পাঁচ মুখো কলকে কেউ জ্বালাতে পারে না আমি এক টানে কলকে ফেইটে দিই আর তুই আমার মান সম্মান শিয়ালদা স্টেশনে হারিয়ে দিলি তুই বাড়ি চল তোর ব্যবস্থা করে দেবো ঠিক আছে তুমিও বাড়ি চলো তোমার ব্যবস্থা আমিও করে দেবো আরে বউটা আমার বাগাতে আরে বৌদি হলো বুনো আরে এদের তরে ভাই ভাই সারা জীবন গন্ডগোল তোর কেউ বাঁচাতে পারবে না তোর আমি মেরে ফেলে দেবো তুই ভালো করে জানিস লালু থেকে আমার কত নাম সবাই তো গেলাসে মদ খায় আর আমি এক নিশে একটা করে বোতল আমি খাই আর তোদের জন্য এত গন্ডগো আরে বউটা আমার বাগাতে বউটা আমার বাগাতে তোর বৌদি হলো মনো এদের তো আরে ভাই ভাই সারা জীবন গন্ডগো এদের তো আরে ভাই ভাই সারা জীবন গন্ডগো এই তুই তো বলতে পারতে খুব বড়
কথি রে এ আমি বুনো বল আর তোর মাগের বংশটা খুব ভালো বৌদি আমার বোন নামে দুন নাম দেবে না তাহলে তোমার বংশ উদ্ধার করে দেবো তোর বউয়ের বংশ খারাপ কেউ খায় না স্বামী ভাই আর তোমার বোন শিয়ালদাতে মেরর সাথে কাটায় রাত কোজে আমার শাদি সে গরিব লোক সে তার পেটে দায় স্টেশন ঝাড়ায় তুই তার নামে এরকম বাজে বাজে কথা বলছিস এই তা সে বেচারি সারা দিন শিয়ালদা স্টেশন ঝাড়তে ঝাড়তে সন্ধ্যা হলো যেটা হোক গে শুয়ে পড়লো তা তার পাশে কুকুর শুচ্ছে কি মানুষ শুচ্ছে ও এত কি তার হুঁশ থাকে কেন সারাদিন কি তোমার বোন স্টেশন ঝাড়তে কি ক্লান্ত হয়ে পড়েছিল তোর বাপের ইন্দি বিয়ে ভাবতে লাগে লজ্জা আর তোমার পিসির বিয়ের আগে হলো দুটো বাচ্চা তুই আমার শাশুড়ি নামে দুর্নাম করিস না রে কোচে আমি বলতেছি কেন তোর বিয়ের সময় ঘটক এসে বলে যায় না তুই সত্যি কথা বলতেছি আমার বিয়ের সময় ঘটক এসে বলে গেছিল যে আমার বিয়ের আগে মানে আমার পিসাশুড়ি বিয়ের আগে তার দুটো নুনো ছিল তোর বইয়ের বংশ খারাপ কেউ খায় না স্বামীর ভাত মন শি আল্লাহ দিয়ে মেরুর সাথে কাটবা তোর বাপের তিনটে বিয়ে ভাবতে লাগে লজ্জা তোমার পিসির বিয়ের আগে হলো দুটো বাচ্চা গন্ডমুখর বংশটা কি গন্ডমুখর বংশটা কি হয় সহজে কন্ড আর এদের পরে ভয়ে ভয়ে সারা জীবন এদের পরে ভয়ে ভয়ে সারা জীবন দাদা আমরা দুই ভাই যেরকম আগে মিলেমিশে ছিলাম সেরকম মিলেমিশে থাকবো এবার থেকে যদি বউরা গন্ডগোল করেছে এদের পেটন আমরা দেবো এ মানুষ নয় ও মানুষ দাদার জন্য পাগল তোরে তোরে বিক্রি হলো ধাড়ি দুটো ছাগল আমার কত শখের ধাড়ি সে পর্যন্ত কেসে ঢুকে গেল ভুল করেছি কালকে তার এত ভালোবেসে আর বন্ধনের টাকা গুনো ঢুকে গেল কেসে কোচে তোর তো সবে দুটো ছাগল গেছে বন্ধন দে 20,000 টাকা তুলেছি সেই টাকা ছমে ঢুকে গেছে এ মানুষ নয় আ মানুষ তাদের জন্য পাগল আর তোর পরে বিক্রি হলো ধাড়ি দিও ছাগল ভুল করেছি কালকে তার এত ভালোবেসে বন্ধনের টাকা গুনো ঢুকে গেল কেসে মামলা করি সম্বলা মামলা করি সম্বলা খালা বাটি কম্ব এদের পরে ভয়ে ভয়ে সারা জীবন বন্ধ এদের পরে ভয়ে ভয়ে সারা জীবন বন্ধ দাদা আমরা দুই ভাই যেরকম আগে মিলেমিশে ছিলাম সেটা মিলেমিশে থাকবো এবার থেকে বউরা যদি গন্ডগোল করে যে এদের বাটা ওষুধ এবার থেকে আমরা দেবো না গো না আর শিক্ষা দিতে হবে না আমরা ঢের শিক্ষা পেয়েছি সেই জন্য আজ থেকে আমরা দুই যা দুই বোনের মতো সংসার করব ঠিকই বলেছো দিদি আদরে তুই কথার মতন আজ থেকে তুমি আমার বড় দিদি আমি তোমার ছোট বোন দেখলি মারতে হয় না এমনি শিক্ষা পেয়ে গেল অমনি কথা লোক কি বলে জানি কি আরে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না আরে ঠেলারে না বাবাজি শোনো শোনো গোসাই আরে যতই করো মরণের ভয় জমে ছাড়বে না আরে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না আরে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না আঠারো ঘা পুলি ছুলে তাণ্ডব বাকি ঝুলে আঠারো ঘা পুলি ছুলে তাণ্ডব খেলায় পড়ি কুটে গেলি উকি তো আর ছাড়ে না খেলায় পড়ি